হাই ফ্রেন্ড, আমি কথা দিয়েছিলাম বুটেন গ্যাসের সিলিন্ডারটা আসার পরে যে আমি স্টোভটাও আনবক্সিং করব, যে স্টোভটা ক্যাম্পেনিংয়ের জন্য ব্যবহার হয়, যেটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি, যেটা লিঙ্কও দিয়ে দেবো। চলুন দেখা যাক তাহলে এর মধ্যে কী কী সুবিধা অসুবিধা আছে আর কীভাবে এটা ব্যবহার পদ্ধতি, যেটা আপনারা এরপরে যদি কিনতে চান কিনতে পারেন। আর ব্যবহার পদ্ধতি যদি জানা থাকে আপনাদের ব্যবহার করা অনেক সহজ হবে, আর এটা কীভাবে ব্যবহার হয় সেটাও দেখাবো। চলুন দেখা যাক এর মধ্যে কী টাইপের স্টোভ আছে যেটা বুটেন গ্যাস ছোটো সিলিন্ডারে ব্যবহার করা হয়। চলুন দেখা যাক। চলুন তাহলে শুরু করা যাক। এই টাইপের একটা ব্যাগ পাবেন, যেটা আপনার ক্যাম্পেনিংয়ের জন্য এটা ক্যারি করতে পারবেন। এটা খুব সুবিধাজনক জিনিস। ক্যাম্পেনিংয়ের জন্য যান, সঙ্গে এই একটা ব্যাগ দেওয়া আছে, সুন্দর ব্যাগ, যেটার মধ্যে আপনারা পাবেন বুটেন গ্যাসের প্যাকেটটা ভালোই আছে। এটা প্রথম ব্যবহার করবেন এইটা, এটা এরকম টাইপের দেখতে, সঙ্গে এখানে একটা নটটা দেওয়া আছে, যেটা দিয়ে আপনি গ্যাসটা কমাতে বাড়াতে পারেন। আর এখানে সঙ্গে স্টোভের সিস্টেমটা দেওয়া আছে, যেখানে দেখুন একটা ফ্লেম, এটা গ্যাস জ্বালানোর জন্য এটা সাহায্য করে। এটাকে অন অফের নট করে। ওই দিকটা দেখা যেখানে গ্যাস লাগাবে, এখানে যে বুটেন সিলিন্ডারটা থাকে সেই সিলিন্ডারটা লক করে দিলে আপনি সহজেই ব্যবহার করতে পারবেন। অবশ্যই আমি জ্বালিয়ে ব্যবহারটাও দেখাবো কীভাবে। এখানে বুটেন গ্যাসটা ইনসার্ট করতে হবে, যে নবটা অন করতে হবে। তারপরে এখানে আগুনের জন্য আলাদা করে আপনার লাইটার কোনো কিছু ব্যবহার করতে হবে না, এখানে অলরেডি দেওয়া আছে কোম্পানি থেকে। এটাই আমাদের সবচেয়ে সুবিধা। আমরা যদি ট্রাকিংয়ে বা কোথাও ক্যাম্পিংয়ে যাই, সেখানে হয়তো আমাদের লাইটার হয়তো ভুলে যেতে পারি, কিন্তু এটা আমাদের খুব ভালো জিনিস। সঙ্গে এটা থাকলে আমাদের অনেকটা কাজ সহজ হয়ে যাবে। চলুন তাহলে দেখা যাক যে কীভাবে এটা ব্যবহার করতে হয়। এই যে বুটেন গ্যাসটা, চলুন আমরা কীভাবে এটা ইউজ করতে হয়। প্রথমে এই যে ক্যাপটাকে সরাতে হবে। ক্যাপটাকে এভাবে আমরা সরিয়ে দিতে পারি। খেয়াল রাখতে হবে এই যে এটা কাটা জায়গা আছে, এটাকে অবশ্যই এইভাবে ইনসার্ট করতে হবে, যেটা ওইখানে লক হতে পারে। দেখুন এই কাটা জায়গাটা এখানে ইনসার্ট করতে হবে। তার জন্য আগে এক দিকটা লাগাতে হবে, আর এক দিকটা এইভাবে ইনসার্ট করার জন্য এটাকে দিয়ে কাজ করে ইনসার্ট করে শুধু একটা টান দিতে হবে। এবার লক হয়ে গেল। লক হয়ে যাওয়ার পরে আমাদের ওভেন সম্পূর্ণ রেডি। এটা লক হয়ে গেল। লক হয়ে যাওয়ার পরে ওভেনটা সম্পূর্ণ রেডি। এবার রেডি টু ইউজ, এখন সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারি। ব্যবহার করার জন্য এটাকে ঘোরাতে হবে। ঘোরানোর পরে এখানে জাস্ট একবার ফ্ল্যাশ করলেই এটা জ্বলে যাবে, যেটা জ্বললে আমরা চাইলে চা, ম্যাগি, এমনকি ভাত, রুটি সবই করতে পারবো। এটার ফ্লেমটা যথেষ্ট ভালো। আমরা ব্যবহার সবসময় এটা করতে পারি, কিন্তু ক্যাম্পিংয়ের জন্য এটা কমপ্লিট জায়গাটা নিতে পারি, তার জন্য এটা ব্যবহার করি। এটা ফ্লেমটা দেওয়ার জন্য প্রথম গ্যাসটা অন করতে হবে। গ্যাসটা অন করলে অবশ্যই একটা আওয়াজ হবে, আওয়াজ হচ্ছে একটা। এটাকে জ্বালালে একটা ফ্লেম দিতে হবে। দেখুন শীতে যথেষ্ট ভালো ফ্লেম। এই ফ্লেমে সব কিছু রান্না করা যাবে। আর চা তো অবশ্যই খুব ভালো, চা, ম্যাগি, খবরে
হ্যাঁ ফ্রেন্ড, যেটা আপনাদের অবশ্যই করতে হবে, নতুন করেই বলছি, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনাদের ক্যাম্পেইনিং সম্বন্ধে নতুন কোনো ধারণা চাই বা আপনাদের কোনো পুরনো অভিজ্ঞতা যদি থেকে থাকে, অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে বুঝতে পারবো যে কে আমাদের ভিডিওটা দেখছেন। আর আমাদের একটু হেল্প করুন, যাতে আমরা আরও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি, নতুন নতুন ক্যাম্পেইনিংয়ের কিট বা যেসব যাওয়ার বাইরে যাওয়ার ভালো জায়গা দেখাতে পারি।